1 2 3 আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসলাম মামু বাইগনার আরো এক নতুন আজব খেলা। ঠিক আছে, তো আমাদের আজকে নিয়ে আসলাম বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা। বাইগনা বলেছে আমার সাথে বলে আবারই হারায় মাস্কা, আবারই হারায় আমার বলে সে হারাই। আচ্ছা দেখা যাক, আমি খাইবেন জীবনে। দেখা যাক, আমাদের মাঝে রয়েছে এই বিরিয়ানি, রয়েছে ডিম, রয়েছে রয়েছে শসা, রয়েছে মুরগির ঝোল। আমরা হইলাম মমি সিংয়া, মানে আমাদের বাড়ি মমি সিং। আমরা এত শুদ্ধ পাইতাম না। আপনারা সবাই সাপোর্ট দিন যান। আর রয়েছে কোক, আমরা খাওয়া শুরু করেছি। কি করবো মামা, বিরিয়ানির লোক শসাটা দেয় রে, কাঁচা মরিচ একটা কামড় দেন দে। 1 2 3 Bagna, mama, kamu apa? Terus, Bagna malam. Apa guys, Bagna itu? Juga lo nagas. Kalau kita sekarang apa ini? Bagna dia satu dua sekian. Bagna, amma, dia satu di bawah. Ini lagi makan lebu. Apa nak? Apa aja nak? Untuk lagi? Bagna, mama, ada berapa kali lalu itu nak? Akibatnya guys, mama একদিন জিততে আসলাম আর মামা হারাই দিয়েছে। তো পাইবো না বলো, এখানে তো ছোটদেরকে একটু চান্স দেওয়া হয়েছে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মামারে কুবায়া পুরা ফালা ফালা গেলছি। আগে আমি খাইছি মামা। গাইস, এটা আপনারা ভিডিওর মধ্যে দেন। আমার একটু আনি রইছে, কে ফার্স্ট হইছে। আর একটু আনি লাগে গাইস, কোনো সমস্যাই না। ফার্স্ট আমি হইছি, আপনি সেকেন্ড। আমি আমি প্রতিদিন হার মানলে আজকে আপনি হার মানেন। জান, আজকে মামারে আমি সারদা দিলাম গাইস। আমি জান হার মানি নাছি। এক নম্বর হইছে আমি, বাইক নিউজে 2 নাম্বার। আজকে আমি সাইডে গেছি, মামা আমাকে চিটিং করছে। আমি ফুচকা খাওয়ার মধ্যে হারাইছি দেখে আজকে আমার জিত করে একটু বেশি দিছি। কালকে আমাদের খেলা আসতেছে ডিম খাওয়া, রুটি খাওয়ার প্রতিযোগিতা। ও সরি, লুডি দুঃখ লাগতেছে, আমি হাইরা গেলাম। ফুচকা খাওয়ার মধ্যে জিতলাম, এই জিত আজকে মামা আমারে হারাই দিচ্ছে। গাড়িটা তো আমার একটু আনি আসি, নাহলে আমি আজকে হারাই দিলাম। ওই বেটা এটা কাম বাচ্চা তার আর দিত না। আর এর শাস্তির একটা পরিকল্পনা চলতেছে, মানে যে হারবো হ্যাঁ একটা শাস্তি আছে। এরকম ভাবে একটা আমরা আইডিয়া করতেছি, এটা শুরু করাম 2 একের ভিতরে। আর আমাদের ভিডিও ফুল দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন গাইস, শেয়ারও করবেন। ওকে গাইস, বাই।